আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের LG VRF এর মাল্টিভি 4 মডেল। এটা সমস্যা হচ্ছে এটাতে লিক আছে। এই যে দেখতেছেন সবগুলো ওয়াইয়ের মধ্যে কন্ডেন্সারের সবগুলোর মধ্যে অয়েল জমে রয়েছে, অয়েল জমে ব্লক হয়ে রয়েছে। এই যে অয়েল জমে রয়েছে পুরোটাইয়া, মানে এটা সম্পূর্ণ এটা লিকেজ করা। তো আজকে আমরা এটা লিক রিপেয়ার করব। তো এটা লিক রিপেয়ার করতে হলে আমাদেরকে ফার্স্টে সেট আপ দিতে হবে ব্যাকআপ মোড দিয়ে গ্যাস রিলিজ করতে হবে। আগে যে পুরান গ্যাসগুলো আছে, গ্যাস নাই মোটামুটি আছে, ওইগুলো ছেড়ে দিতে হবে। ছেড়ে আমরা নতুন লিক রিপেয়ার করে নতুন গ্যাস দিব আর কি। তো আমরা ব্যাকআপ মোডের সেট আপটা দিয়ে নিই আগে। এই যে আমাদের সেট আপ অন হয়ে গেছে, ব্যাকআপ মোড অন হয়ে গেছে। এখন আমরা গ্যাস যেগুলো আছে ওগুলো রিলিজ করে দেবো, ওগুলো ছেড়ে দিব। এবার নাইট্রোজেন প্রেসার দেওয়ার পালা। তো আমরা 9 পয়েন্টের একটা নাইট্রোজেন এনে রাখছি, এটা আমার 9 পয়েন্টের নাইট্রোজেন, আর এটা হচ্ছে গ্যাস অক্সিজেন। তারপর আমরা 400 প্রেসার দিছি, এরপরে সাবান পেনা মানে শ্যাম্পু দিয়ে পানিগুলো দিছি এই সবগুলো জায়গায়, একদম সব জায়গায় লিকেজ করা। আমরা যেটুকু ধারণা করছি তার তুলনায় অনেক বেশি এখানে লিকেজ, প্রায় 25 থেকে 30টার মতো লিকেজ পাইছি। তবে লিকগুলো সবগুলো মানে সামনেই আছে, আবার ভিতরে কন্ডেন্সার হয় না। এখানে তারা হয়তো কোনো কেমিক্যাল দিছিল যার কারণে এই লিকগুলো হয়েছে। আর এমনি আমাদের ইনডোরটাও ঠিক আছে, আমরা শুধু আউটডোরের মধ্যে লিকগুলো পাইছি, কারণ এখানে কোনো কেমিক্যাল রিয়াকশনের কারণে সমস্যাটা হয়েছে। ওরা কোনো কেমিক্যাল মারছিল এখানে, যার কারণে শুধু এই জায়গাটাই মানে একদম পুরো ঝাঁঝরো হয়ে গেছে। পরে আবার ঠিক সেম প্রসেসে আমরা ওই যে নাইট্রোজেন গ্যাসগুলো ছাইড়া নাইট্রোজেন প্রেসার দিব, প্রেসার দিয়ে আমরা ওয়েল্ডিং করবো এগুলা। তো ওয়েল্ডিং করতে একটু সাবধানে করা লাগবো, আর ওয়েল্ডিং করার আগে ভালো করে ঘষে নিতে হইব সিরিজ পেপার দিয়া বা রেড দিয়া, যাতে কোনো ময়লা না থাকে। আর একদম সূক্ষ্মতার সাথে জ্বালাইগুলো দিতে হইব, যাতে পাইপ ফুটা না হয়ে যায় বেশি হিট খায়া। আর এই প্রেসার দিতে দিতে আমাদের রাত হয়ে গেছে। তারপরে আমরা ইমার্জেন্সি প্রজেক্ট ছিল, লাইট জ্বালাই আমরা এগুলা মডিফাই করছি এবং বারবার প্রেসার দিয়ে আবার চেক করছি। তারপরে আমরা লাস্ট পর্যায়ে 400 প্রেসার দিছি, দেওয়ার পর এর ঠিক 2 দিন পরে আমরা আবার সেম প্রসেসে নাইট্রোজেন রিলিজ করে ভ্যাকুম মোড অন দিয়া পুরাটা সিস্টেমের ভ্যাকুম করছি আর কি। প্রেসার ঠিক ছিল, যার কারণে প্রথমত 2ভাবে চেক দিছি। নাইট্রোজেন প্রেসার দেওয়ার পরে সাবান ফেনা দিয়ে একবার চেক দিছি, পরে আবার আমরা এই যে প্রেসার দিয়ে হোল্ড করে 2 দিন রেখে তারপরে আবার চেক দিয়ে কনফার্ম হয়েছি যে এখানে কোনো লিক নাই। তারপরে আমরা ভ্যাকুম করছি। 10 ঘন্টা ভ্যাকুম শেষে আর 410 গ্যাস ছিল, আর 410 গ্যাস দিছি, প্রায় 120 প্রেসার দিব এখানে। আর অ্যাম্পিয়ারটাও আমাদের ঠিক আছে, এখানে অ্যাম্পিয়ার আসবো 20 থেকে 24, মোটামুটি সব কিছুই ঠিক আছে। গ্যাস দেওয়া আমাদের ওকে আছে, আর মেশিনের ইনডোরের কুলিং পারফরমেন্সও ভালো ছিল, যার কারণে আমরা পরে হ্যান্ড ওভার দিছি এবং এর পরে কাজ শেষেও কোনো কমপ্লেন পাই নাই, সব কিছু ওকে আছে। তো ভিডিও ভালো লাগলে একটু সাপোর্ট দিয়ে